ফয়েজ ভাইয়ের কথা আর কিতে কইতাম। ফয়েজ ভাই হইলো মাছের আসি। ফয়েজ ভাই জাল মারলে মাছ হইবে, এটা হইলো বাস্তব ঘটনা। ফয়েজ ভাই জাল মারতেছে, দর্শকের কথা না বললে না, হাজার হাজার দর্শক বিক্রি করতেছে। এই কর্নারে একজন দেখতে পাচ্ছেন নৌকায় বসে আর কি জাল মারতেছে। আসলে এখান দিয়ে দুইজন আরো দাঁড়িয়ে আছে আর কি জাল মারার জন্য। ফয়েজ ভাই কে মারছে, ওনার জালের তলে মাছ পড়ছে, তাই উনি আস্তে আস্তে টানতেছে। আর বাকি যারা আছে তারা ওনাকে সুযোগ দিছে আর কি জাল টেনে উঠানোর জন্য। মাছের মাথা মাছে খাইতেছে, আহারে মাছে তো মাছ আই কত আল্লাহ মাহবুদ বালা করতে ডাকাতিয়া নদীতে ঘটনাটা ঘটছে আর কি। ডাকাতিয়া নদীতে অনেক পানি আছে, পানির কারণে আর কি মাছ হাজার হাজার মাছ আসছে। ফয়েজ ভাই আস্তে আস্তে উঠেতেছে, দেখিনি কি পরিমাণ আকর্ষণটা দিতেছে। মাছ জানে কি মাছ পড়ছে আল্লাহ ভালো করতে পারবে। উনি আসলে গুড়ে গাড়ে উঠেছে, আসলে হুদা কিচ্ছু নেমে হুদা চিরিঙ্গে দিতে করছে। তো আজকে বলটা এই পর্যন্ত, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।